স্ট্রিম হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমরা ফ্যানাটা দেখাই ভিউয়ার্স। এই স্টিমটা আপনার কারেন্টটা যদি চলেও যায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আপনার স্টিমটা থাকবে। মাত্র 30 সেকেন্ড লাগছে সর্বোচ্চ এই ফ্যানাটা তৈরি হইতে। মাত্র 30 সেকেন্ড। তো আপনি যদি নরমালি এই ফ্যানাটা এখন আমরা দেখেন আমরা ঢেলে দিলাম। ওকে, ওয়াও, এটা দিয়ে চা এবং কফি এবং দুধ চাও আপনি তৈরি করতে পারবেন। এই 16 লিটার আপনার দৈনিক যদি সেল করেন, ঠিক আছে, নরমালি আপনার 2400 টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটা ব্যবসার আইডিয়া দেব যে ব্যবসাটা করে আপনি মাসে 50 থেকে 60,000 টাকা একদম চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। তো অনেক বেকার ভাই বন্ধুরা আছেন আমাদের সঙ্গে, অনেকেই ভিডিও দেখেন আমাদের, যারা আসলে ভালো কোনো ব্যবসার আইডিয়া পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা দেখাবো একটা এসপ্রেসো কফি মেকার। এটা দিয়ে আপনারা আপনার এলাকায়, মহল্লায়, যে কোনো জায়গায় আপনি একটা ছোট একটা স্টল দিতে পারেন। কফি কিন্তু আসলে খুব অনেক পপুলার, অনেকেই চা না খেয়েও কিন্তু কফি পছন্দ করে। তো তাদের জন্য আজকে এসপ্রেসো কফি মেকার দেখাবো। অনেক কম খরচে আপনারা ব্যবসাটা করতে পারবেন, কম পুঁজিতে। তো আজকে আমরা এই ব্যবসার আইডিয়াটা নিয়ে কথা বলবো এবং কিভাবে কফি বানানো হয় সেটা নিয়েও কথা বলবো, সেটাও দেখাবো। তো এই মুহূর্তে আমরা আছি নিউ সুপার মার্কেটের নিচতলায়, নিউ ক্রোকারিস কর্নার। তাদের শপের নামটা আমরা বলে দিলাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে লিটন ভাই আছেন। লিটন ভাই কেমন আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেক দুর্দান্ত একটা প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, এসপ্রেসো কফি মেকার। এটা দিয়ে আসলে কফি তৈরি করা হয়। আর আজকে আমরা দেখাবো এই ভিডিওতে, এখানে দেখেন কাপগুলো রাখা আছে, চিনি রাখা আছে, প্র্যাকটিক্যালি করে দেখানোর জন্য এগুলা দুধগুলো আমরা করে দিয়েছি। রেখেছি, প্যাকেট দুধ রেখেছি। চাইলে আসলে গরুর দুধ দিয়েও কিন্তু অনেকেই কফি বানাতে পারে। তো আজকে আমরা এগুলো বানিয়ে দেখাবো এবং একটা হিসাব দিব যে মাসে মিনিমাম 50 থেকে 60,000 টাকা কিভাবে আপনি নরমালি রোহান ভাই মনে রাখবেন যে এটা দিয়ে আপনার অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন, রেস্টুরেন্টে কিংবা আপনার ছোট টি স্টলেও যদি আপনি এই কফি দিয়ে আপনি ব্যবসা করতে চান, খুব অল্প পুঁজিতে আপনি লাভবান হবেন এবং মাসে মান্থলি 50 থেকে 60,000 টাকা আপনি এটা ইনকাম করতে পারবেন। আচ্ছা, আরো একটা বড় কথা হচ্ছে মাত্র 30 টাকা ইনভেস্ট করলে 200 টাকা প্রফিট হবে। সেটা আমরা দেখাবো, হিসাবটা দেখাবো। আমরা শুরু করি। এমনি নরমালি আমার এখানে 30 টাকা মানে আমি ইনভেস্ট করছি, ঠিক আছে। এখন যদি আমি তৈরি করে দেখাই, এই 30 টাকায় আপনার 200 টাকা প্রফিট করতে পারবেন, কারণ একটা কফির দাম নরমালি 20 টাকা করে অহরহ খাচ্ছে। যে কোনো কফি শপে বা যে কোনো স্টলে যান না কেন, নরমাল যদি টি স্টলেও যান সেখানেও 20 টাকা করে আপনি বিক্রি করতে পারবেন। দেখা যায় 50 টাকায়ও সেল করে, কিন্তু আমরা ধরলাম না সেটা, আমরা ধরলাম না, নরমালি যেটা অল্প সেটাই আমরা ধরতেছি যে 20 টাকা করে ধরলো। হ্যাঁ, আর এই 30 টাকায় 10 কাপ করতে পারবেন। আচ্ছা, 30 টাকায় 10 কাপ সেল 10 কাপ করতে পারবেন। তো 20 টাকা করে হলে অনলি 200 টাকা, 170 থেকে 80 টাকা আপনার কি প্রফিট হচ্ছে। সেটাই আমরা কাজ করে দেখাই। হ্যাঁ, আমরা এটা কাজ করে দেখাবো। আর এটা লিটারটা আমি আপনাকে বলে দেই, এটা লিটারটা হচ্ছে 16 লিটার, 16 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে। এটা 16 লিটার ক্যাপাসিটি। এই 16 লিটার আপনার দৈনিক যদি সেল করেন, ঠিক আছে, নরমালি আপনার 2400 টাকা ইনকাম করতে পারবেন। 16 লিটারে কত কাপ কফি হবে? এটা আপনার 16 লিটারে 120 কাপ কফি হবে। আচ্ছা, এই কাপের সাইজে 120 কাপ কফি। এটা দেখেন নরমালি এটা 150 ml দেওয়া, ঠিক আছে। মূলত এত পর্যন্ত দেও না, তারপরেও যদি আপনি এটার হিসাব করেন, আমরা এই হিসাবেই দেখা দিলাম যে ফুললি যদি আপনি ভরেও দেন, ঠিক আছে, 120 কাপ হবে। আচ্ছা আচ্ছা, এই 120 কাপে আপনার এই 16 লিটার পানি আপনার ফুললি আপনার যদি ওয়ার্কিংটা করে নেন, ঠিক আছে, কাজ করেন, তাহলে আপনার 120 কাপ হবে। 120 কাপ 20 টাকা করে হিসাব করলে 2400 টাকা আসে, ঠিক আছে। এটা রেগুলার, মানে আপনার দৈনিক 2400 টাকা। তো আপনার খরচটা হচ্ছে কত? ওয়ানলি 400 টাকার ভিতরে আপনার খরচটা হচ্ছে 2000 টাকা আপনার দৈনিক প্রফিট থেকে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন আপনাদেরকে আমি করে দেখাই, তাহলে প্র্যাকটিক্যাল আপনি এটা ওয়ার্কিংটা বুঝতে সুবিধা হবে। নরমালি আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথম অবস্থায় এখান থেকে পানি দিতে হবে। আচ্ছা আচ্ছা, এখান থেকে পানি ঢুকবে, এখান থেকে পানি ঢুকবে। পানি ঢোকার পরে ওকে, আমি কারেন্টের লাইনটা দিয়ে দিব। দেওয়ার পর এখানে দেখেন রোহান ভাই, আপনার এই মিটারটা দেওয়া আছে। এই মিটারটা যখন 2 দাগ পর্যন্ত হইলে এটা ওয়ার্কিংটা চালু অটোমেটিকলি। এখানে এই অটো এই স্টক দেওয়া আছে, সার্কিট ব্রেকার যেটাকে আমরা বলে থাকি, অটোমেটিক। এটা আপনার হিটিংটা হয়ে যাওয়ার পরে কারেন্টটা ফুললি বন্ধ থাকবে। এখন চাইলে আপনি মনে করেন কারেন্টটা আপনি বন্ধ করেও রাখতে পারেন। অনেকে মনে করে যে কারেন্ট বিল উঠবে, আসলে তা না। এটা সার্কিট ব্রেকার অটোমেটিক অফ, ঠিক আছে। যখন আপনি পানিটা ফুললি আপনার এই 5-এ না আসা পর্যন্ত, আপনি পানি না দেওয়া পর্যন্ত আপনার ওটা কারেন্টটা রানিং হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি নরমালি
এই 2 দাগ আসার পরে আপনার স্টিমটা রানিং করতে পারেন এবং এটা দিয়ে চা এবং কফি এবং দুধ চাও আপনি তৈরি করতে পারবেন। বাহ, মানে কফির বাইরেও দেখা যায় যে নরমাল চাও আমরা করতে পারবো। জি রাইট, ঠিক আছে। এখন আমরা মূল পর্যায়ে চলে যাই যে আমরা ওয়ার্কিং এ কিভাবে সুবিধা এবং কিভাবে করবেন, ঠিক আছে, সেটা আমি আপনাকে দেখা দিচ্ছি। নরমালি আমি চিনি এটা কতক্ষণ হিট দেওয়া লাগে? এটা নরমালি ফার্স্ট স্টার্টিং হচ্ছে আপনার 20 থেকে 25 মিনিট পর্যন্ত আপনার এটা ওয়ার্কিং প্রেসারটা দিতে হবে, কারণ এই 2 দাগ পর্যন্ত উঠতে হবে। তারপরে আপনার এটা নরমালি আপনার 24 ঘন্টা পর্যন্ত এটা গরম থাকবে। আচ্ছা, 24 ঘন্টা পর্যন্ত। ইন কেস আপনার যদি কারেন্টটা চলে যায় রোহান ভাই, ঠিক আছে, আপনার এই স্টিমটা তো দরকার। এই স্টিমটা আপনার কারেন্টটা যদি চলেও যায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আপনার স্টিমটা থাকবে। তারপর নরমাল এই গরমটা থাকবেই। এর সচরাচর তো এখন আমাদের কারেন্ট যায় না, তারপর যদি কারেন্ট চলে যায় সেটাও আমি বলে দিলাম। ওকে ওকে, ঠিক আছে। আর এখন আমি আপনাকে কাজ করে দেখাই, তাহলে প্র্যাকটিস বুঝতে পারবেন। আমি চিনি দিলাম, ঠিক আছে, এটা দেব আমরা পরিমাণ মতো যার যেরকম দরকার। আমি জাস্ট কফি দেব। কফিটা কিনে নিয়ে আসছি, কেউ অনেক ব্যবসা করতে চান, ঠিক আছে, এগুলা দরকার এরকম প্যাকেট কিনতে পাওয়া যায়, বাজারে প্যাকেটগুলো কিনতে পাওয়া যায়, বড় বড় প্যাকেট, সেগুলো কিনে নিতে পারবেন। মিনি সাইজ বড় একবারে নিতে পারবেন, নিলে আরো সাশ্রয় হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা দুইটা মিনি প্যাকেট আমরা কেটে দিলাম, দিয়ে ভেতরে ঢুকাই দিব। এরপরে দুধ দিব। কেউ চাইলে গরুর দুধ দিতে পারে, অনেকেই দেখা যায় মফস্বলে কিন্তু গরুর খামার থাকে, সেক্ষেত্রে গরুর দুধ যদি আপনারা দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার কফিগুলো আরো বেশি টেস্টি হবে এবং আপনার প্যাকেটের দুধের চেয়ে গরুর দুধের দামটাও কম, ফ্লেভারটাও কিন্তু ভালো হয়। ওকে ওকে, আচ্ছা, এখন দুধ দিয়ে দিলাম রোহান ভাই, দিলাম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আমরা দুধ ঢেলে দিয়ে দুধের পরে পানি দিয়ে দিলাম রোহান ভাই। দেখেন কতটুকু পানি দিব আমরা? আপনি ফুললিও দিতে পারেন, ঠিক আছে, আপনার পরিমাণ মতো আপনি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি চাইলে এই এক কাপ গ্লাসও আপনি, ঠিক আছে, একটা কফি দিয়েও আপনি তৈরি করে নেবেন, যার যেরকম আপনার দরকার সেরকমই আপনি নিতে পারবেন। আচ্ছা, জাস্ট আমি এটা স্টিমটা এখন চালু করে দিচ্ছি। এখন স্টিমটা দিব আমরা না? ওকে, দেখেন রোহান ভাই, ও জাদু শুরু হয়ে গেছে রোহান ভাই। ও মাই গড, দেখেন স্টিম হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ফেনাটা দেখেন, আমরা ফেনাটা দেখাই ভিউয়ার্স, কি পরিমাণে ফেনা দেখেন। ইয়েস, কফি হচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, কফি হচ্ছে। এই মেশিনের ভেতর থেকে যে একটা স্টিম বের হচ্ছে, সেই স্টিমটা দিয়ে ভেতরটা এই যে জগের এই ফেনাটাই কিন্তু আপনার টেস্টি হয়। এটার জন্যই কিন্তু মূলত চা থেকে, রং চা থেকে, দুধ চা থেকে কফিটা সবাই পছন্দ করে এবং আপনার টেস্টি হয়। ওকে, দেখেন কি সুন্দর এখন ফেনা হয়ে যাচ্ছে পুরোটাই। দেখেন আমি কতটুকু পানি দিছি রোহান ভাই, কিন্তু আপনার ফোমটা ভরে গেছে। ইয়েস, দেখেন এখন, ও মাই গড, একদম দেখছেন কত সুন্দর হয়েছে। মাত্র 30 সেকেন্ড লাগছে সর্বোচ্চ এই ফেনাটা তৈরি হইতে, মাত্র 30 সেকেন্ড। তো আপনি যদি নরমালি এই ফেনাটা এখন দেখেন আমরা ঢেলে দিলাম। ওকে, ওয়াও, একদম পুরো অস্থির ভাই। দেখেন রোহান ভাই গরমটা দেখছেন, ধোঁয়া উঠতেছে, দেখেন কি সুন্দর। আমরা একটু দেখাই দিই, ধোঁয়া উঠতেছে এবং অনেকেই দেখা যায় যে কফির উপরে কিন্তু ডিজাইন করতে চায়। হ্যাঁ, আপনি ক্যাপাচিনো করতে চাইলে ক্যাপাচিনোর সিস্টেম আপনি এটা করতে পারবেন। অনেক সুন্দর। আপনি একটু খান, আমরা দেখাই ভিউয়ারদের। জি আলহামদুলিল্লাহ, খেয়ে দেখান। রোহান ভাই অনেক গরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, টেস্টি হয়েছে না অনেক? ওয়াও, পুরো অস্থির, দর্শকরা না খেলে বুঝতে পারবে না। আচ্ছা, ঠিক আছে। এছাড়াও যদি আপনার নরমাল, যদি ছোট রেস্টুরেন্ট কিংবা আপনার হোম অ্যাপ্লায়েন্সের জন্য যদি যারা চান, তারা এই ধরনের কফি মেশিনও আমাদের কাছে আছে। এটাও এসপ্রেসো কফি মেকার নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু এটা আপনার লাভবানটা যারা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কিংবা রেস্টুরেন্টে, হ্যাঁ, তারপর বিয়ের ডেকোরেশনের যেই সময় আমরা ধরেন ভোজনে গেলাম, ঠিক আছে, ওই সময় যে লাগে অনুষ্ঠানগুলোতেও কিন্তু লাগে, তারাও কিন্তু এইগুলা নিয়ে আপনি ওখানে আপনি ব্যবস্থা করে আপনি দিতে পারবেন। যারা দাওয়াতের লোকজন আছে, ঠিক আছে, তারাও কিন্তু এটা আপনার প্রয়োজনীয়, অনেক বেশি চলে। দেখেন আসলে এত সুন্দর একটা কফি মেকার দিয়ে আমরা কফি তৈরি করলাম এবং খুব কম সময়ে কিন্তু হয়ে গেছে। দেখেন ফ্যানাটা দেখেন, কালারটা দেখেন আর ফ্যানাটা দেখেন, অস্থির। তো এই আসলে কফি মেকার দিয়ে, এসপ্রেসো কফি মেকার দিয়ে আপনি মাসে দেখা যায় যে 2000 টাকা, দৈনিক 2000 টাকা যদি আপনার 2000 টাকা যদি নরমাল, এটা নরমালি, ঠিক আছে। এখন আপনার চাহিদা অনুযায়ী, ঠিক আছে, আপনি যে এটা ওই 16 লিটার পর যে আবার করতে পারবেন না তেমনটা না। দেখা যায় যে সকাল থেকে দুপুর পর্যন্ত শেষ হয়ে গেছে, আপনি আবার এটার মধ্যে ভরেন, কোনো সমস্যা নেই।
অল টাইম আপনার এটা অনবরত আনলিমিটেড যেটাকে বলা হয় আপনি করতেই পারবেন। দেখা যায় টি স্টলে কিন্তু অনেক কাস্টমার, ঠিক আছে, রেস্টুরেন্টেও কিন্তু অনেক কাস্টমার, ঠিক আছে। এখন যার চাহিদা যেরকম কাস্টমারের সে সেইভাবেই আপনার লাভজনক আপনার ব্যবসা করতে পারবে। আচ্ছা, এখন আমাকে বলেন যে এইটা তো বিদ্যুৎ লাগে, বিদ্যুৎ খরচটা কেমন হবে? এটা মান্থলি আপনার 1500 ওয়াট, ঠিক আছে। আপনার দৈনিক যদি এটা আপনার রানিংও রাখেন, মাসে আপনার 300 থেকে 350 টাকা সর্বোচ্চ বিল আসবে। আচ্ছা আচ্ছা। আর এটা এনার্জি সেভিং সহ, যেটা আমি আপনাকে ফার্স্ট টাইম বলছি, সার্কিট ব্রেকার আছে, অটোমেটিক সার্কিট ব্রেকার। আপনার এটা হিটিংটা হয়ে গেলে ও নিজে নিজে আপনার বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনার এটা স্টার্টিং ওয়ার্কিং এর দরকার, ও নিজে নিজে আবার চালু হবে। এখন চাইলে আপনি লাইন কানেক্ট বন্ধ করে দিতে পারেন, ডিসকানেক্ট করে দিতে পারেন, রানিংও রাখতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে ধরেন যদি এই মেশিনটা ইউজ করে, সেক্ষেত্রে তার যদি ব্যবসাটা সে ভালো রানিং করতে পারে, সেল করতে পারে, যত বেশি সেল তত বেশি ইনকাম। তারপরে মিনিমাম দেখা যায় 60,000 টাকা সে ইনকাম করতে নরমালি, এটা নরমালি। আচ্ছা, এখন ধরেন এসপ্রেসো কফি মেকারটা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি এবং প্রাইসটা কত? সেটা এটা 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি রহমান ভাই, এটার আপনার কয়েলটা কিন্তু অরিজিনাল ইতালির। আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইতালি। জি, ওকে, অরিজিনাল ইতালির, এটা খোদাই করে লাগেছে। আর এটা আপনার যদি কোনো লিকেজ হয়, কয়েলটা যদি আপনার কেটে যায়, তারপর প্রেসার বাল্বটা যদি আপনার ড্যামেজ হয়ে যায়, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 1 বছরের, আর 5 বছর পাবেন ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, 5 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি আর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, ওকে। এখন ফুল এসএসএর, ফুল এসএসএর বডি। আচ্ছা, সেক্ষেত্রে এখন আমাদেরকে প্রাইসটা বলে দেন। এটা প্রাইসটা হচ্ছে নরমাল বাজার রেট আছে 25 থেকে 30,000 টাকা, কিন্তু আমরা একবারে আমাদের নিউ কোকারিজ কর্নার থেকে স্টার্টিং উপলক্ষে, ঠিক আছে, আপনাদের রিজনেবল প্রাইস দিব, একবার ধামাকা অফার, হোলসেল প্রাইসে মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকা। ভিউয়ার্স, যারা আসলে এসপ্রেসো কফি মেকার নিতে চান, আসলে বাজারে কিন্তু এটার অরিজিনালি দাম আছে আরো অনেক বেশি, 25 থেকে 30,000 টাকা, এক একজন এক একভাবে সেল করে থাকে। তো তারা আসলে আপনারা চাইলে একদম রিজনেবল প্রাইসে এটা কিনতে পারেন। আর 18,500 টাকা দিয়ে আপনি এটা কিনে যদি এক মাসে আপনি 60,000 টাকা সেল করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার এক মাসে কয়েক গুণ টাকা উঠে গেল। পরের মাসে তো আর নতুন মেশিন কেনা লাগবে না। এটা মোটামুটি দেখা যায় আপনি এক মাসে এটার মনে করেন যে আপনার এটা ডাবল টাকা আপনি ইনকাম করতে পারেন আল্লাহর রহমতে। সেটাই। আর এটা দেখা যাচ্ছে কোয়ালিটি ভালো যে মেশিনটা, যার কারণে কিন্তু 10 বছর আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। ওকে, তো নিউ ক্রোকারিজ কর্নার, আমাদের শপটা হচ্ছে নিউ ক্রোকারিজ কর্নার, ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 19, শপ নাম্বার হচ্ছে 423 424, গ্রাউন্ড ফ্লোর। এবং এখানে ডিসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপও করা আছে দোনোটা। যদি কেউ চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেট কিংবা আপনার কাঁচা বাজার সংলগ্ন আসলেই আমাদেরকে ফোন দিলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো। এবং প্রবাসী যে ভাইরা আছে, ঠিক আছে, তারাও যদি এই প্রোডাক্টটা তাদের ছোট ভাই কিংবা কাউকে দিয়ে দেশে ব্যবসা বাণিজ্য করতে চায়, ঠিক আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে এটা কেনাকাটা করতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের সুযোগ সুবিধাটা হচ্ছে আমরা টোটালি, ঠিক আছে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, ঢাকার মধ্যে হোম ডেলিভারিটা ফ্রি, কোনো কস্ট ছাড়াই। আর ঢাকার বাইরেও কুরিয়ার চার্জটাও ফ্রি। জাস্ট আপনি ঢাকার বাইরে হলে আমাদেরকে বুকিং করতে হবে, ঠিক আছে। সর্বনিম্ন আপনি 1,000 টাকা বুকিং করলে আমরা মাল কন্ডিশনে পাঠিয়ে দিব। সেই সুযোগ সুবিধাও আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আসলে দারুণ সুযোগ সুবিধা রয়েছে নিউ ক্রোকারিজ কর্নার থেকে। আপনারা চাইলে এসপ্রেসো কফি মেকারটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।